Hello everyone, welcome to my English channel, Easy English. সবাইকে আমার ইজি ইংলিশ চ্যানেলে স্বাগতম। আজ আমি আপনাদের সামনে একটি খুবই গুরুত্বপূর্ণ বিষয়ে শেয়ার করছি। ধরুন আপনাদের বাচ্চারা আপনাদের সামনে প্রশ্ন রাখলো, সি এর সাউন্ড কখন স এবং কখন ক হবে। সিএটি ক্যাট, CITY সিটি কেন? কখনো ক কখনো স কেন? সিএটি ক্যাট, সিএপি ক্যাপ, CITY সিটি, CYCLE সাইকেল কেন? কখনো দন্ত স কখনো ক কেন? সাউন্ড নিয়ে এই যে কনফিউশন, এটা কেন? চলুন শুরু করা যাক। এর মধ্যে কি রয়েছে আমরা জানি। ইংরেজি অ্যালফাবেটে 26টি লেটার রয়েছে। We know that there are 26 letters in English alphabets. এবং আমরা এটাও জানি যে এই 26টি লেটারের সাউন্ড রয়েছে 44, অর্থাৎ 26টা লেটার কিন্তু সাউন্ড 44। এই 26টা লেটারের ABCD এইসব লেটারগুলো A to Z, এর মধ্যে প্রত্যেকের একটা নিজস্ব সাউন্ড আছে। ABCD প্রত্যেকের একটা করে নিজস্ব সাউন্ড আছে। এভাবে কোনো লেটারে একটাই সাউন্ড, আবার কোনো লেটারে একাধিক সাউন্ড। তাই 26টা লেটার হলেও সাউন্ড হচ্ছে 44। আমাদের আজকের আলোচ্য বিষয় সি। সি এর উচ্চারণ কেন কখনো স কখনো ক। সিম্পল জিনিস মনে রাখতে হবে। মনে রাখবেন, সি এর পরে যখন EIY থাকবে বা বসবে, তখন সি এর উচ্চারণ স হবে। আবার বলছি, সি এর পরে যখন EIY বসবে, তখন সি এর সাউন্ড বা উচ্চারণ হবে স। যেমন সেল, CELL, যেমন সিটি, CITY, যেমন সাইকেল, CYCLE, যেমন ডান্স, DANCE, যেমন পেন্সিল, PENCIL, যেমন সাইকেল বলেছি আগে, CYCLE, যেমন সাইক্লন, CYCLON। প্রত্যেকটি যে শব্দ বললাম, সিটি, সাইকেল, ডান্স, পেন্সিল, প্রত্যেকটা শব্দের সি এর পরে কিন্তু এই 3টি লেটার রয়েছে। কোথাও ই, কোথাও আই, কোথাও ওয়াই। এইভাবে আমরা যদি এই সি এর পরে ই অথবা আই অথবা ওয়াই খুঁজে পাই, তখন কিন্তু আমরা সির উচ্চারণটা স করব। স, সেল, সিটি, সাইকেল, ডান্স, পেন্সিল, সাইক্লন, সেন্টার, যতগুলো শব্দ আছে সব ক্ষেত্রে কিন্তু এই একই নিয়ম হবে। সি এর পরে EIY থাকলে একদম মনে রাখতে হবে, সোজা কথায় সি এর উচ্চারণ হবে স। সি এর এটা হচ্ছে সফট সাউন্ড। তাহলে সি এর হার্ড সাউন্ড কি? সি এর হার্ড সাউন্ড হচ্ছে ক। সি ফর ক। ক কখন বোঝাবে? কোনো শব্দের প্রথমে বা মাঝে বা শেষে যদি সি থাকে, তা সি এর সাউন্ড কখন ক হবে। এটাও সোজা একই নিয়ম। সি এর পরে যদি
ই আই ওয়াই না থাকে বা না বসে, তখন সি এর উচ্চারণ ক হবে। আবার বলছি, সি এর পরে যখন ই আই ওয়াই বসবে না, তখন সি এর উচ্চারণ হবে ক। আর সি এর উচ্চারণ এটা হার্ড সাউন্ড। উদাহরণ যেমন সিএটি ক্যাট, সি এর পরে এ আছে, ক্যাট। সিএপি ক্যাপ, সিএপি, সি এর পরে এ রয়েছে। ক্র, CROW, সি এর পরে আর রয়েছে, ক্র। কম্পিউটার, COMPUTER, সি এর পরে ও আছে, কম্পিউটার। কাপ, CUP, কাপ। এই যে শব্দগুলো আমি বললাম, এই শব্দগুলো সবগুলো সি দিয়ে, এবং সি এর পরে এই শব্দগুলোর কিন্তু ই অথবা আই অথবা ওয়াই নেই, সি এর পরে নেই। এই হচ্ছে সি এর সাউন্ড। তাহলে আমরা আরেকবার শুনি। সি এর পরে যখন ই অথবা আই অথবা ওয়াই থাকবে, তখন সি এর সাউন্ড বা উচ্চারণ হবে স। আর যখন সি এর পরে ই অথবা আই অথবা ওয়াই বসবে না বা থাকবে না, তখন সি এর উচ্চারণ হবে ক। এবার আমরা কখনো কখনো দেখতে পাই যে একই শব্দের মধ্যে, একই ওয়ার্ডের মধ্যে সি কখনো স, আবার কখনো ক। উদাহরণ ক্যান্সার, CANCER। এখানে ওই নিয়মটা একই, সি এর পরে এ আছে তাই সি এর উচ্চারণ ক, আবার পরের সিটার CER, সি এর পরে ই আছে তাই স, ক্যান্সার। ক্যান্সেল, CANCEL, ক্যান্সেল। সার্কাস, CIRCUS, CIR, সি এর পরে আই আছে, পরের সি এটার পরে কিন্তু ইউ আছে, অর্থাৎ ই অথবা আই অথবা ওয়াই নেই। সার্কাস, CIRCUS। এইভাবে আমরা যদি বাচ্চাদেরকে আমরা বোঝাই যে সি এর পরে ই অথবা আই অথবা ওয়াই থাকলে উচ্চারণ হবে, সি এর উচ্চারণ হবে স, আর না থাকলে উচ্চারণ হবে ক, তাহলে বাচ্চারা কিন্তু পড়ার সময়, রিডিং পড়ার সময়, কোনো কিছু লেখার সময় বা পড়ার সময় কিন্তু তারা কনফিউশনে ভুগবে না। বাচ্চাদের এইভাবেই শেখাতে হবে সি এর সাউন্ড বা উচ্চারণ।